হ্যালো গাইস, ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। আজকে হলো শপিং ভিডিও না, শপিং ভিডিও মানে আজকে সকাল সকাল আমার কাছে একটা পার্সেল চলে এসেছিলো নাইকা থেকে, সেটাই আমি তোমাদের কাছে ওপেন করে দেখাবো। চলো দেখে নি। আর এখানে না আমি কিছুতেই খুলতে পারছি না, এমনভাবে এটা মানে প্যাক করেছে। তো যাই হোক, কষ্টসৃষ্ট করে জোর করে আমি খুললাম, দেখছো গায়ের জোরে মানে দেখার জন্য উৎসুক করছি। তো ফার্স্টেই আমি এগুলোকে সব ঢেলে ফেলেছিলাম বিছনার মধ্যে। তো তারপর কিন্তু ফার্স্টেই আমি একটা অয়েল, ভার্জিন কোকোনাট অয়েল অর্ডার করেছিলাম। তো তারপর একটা কন্ডিশনার অর্ডার করেছিলাম চুলের জন্য। অ্যান্ড তারপরে একটা লিপ বাম অর্ডার করেছিলাম, একটা লিপস্টিক অর্ডার করেছিলাম, একটা নেল রিমুভার অর্ডার করেছিলাম, আর একটা টিন্ট মানে অর্ডার করেছিলাম, লিপ অ্যান্ড চিক টিন্ট। তো এইটুকুনি ছিল। তো এগুলো ডিটেলস জানতে গেলে কিন্তু আমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নতুন ব্লগে।